Hello, Assalamualaikum viewers. This is Iqtar Mahmood and welcome back to my channel. So today I am going to buy another bike for my childhood friend. So our friend thake hocche United Arab Emirates. She 2 masher jonno Bangladesh e asche. So tar ekta bike kinte hobe. So she ektu different type er bike pochondo kore. So she choto kal theke Honda XL pochondo korto. Ei karone amra ajke kinte jacchi hocche Kawasaki-r ekti bike ache. से बैक मॉडल हे Kawasaki डी ट्रेकार तो Kawasaki शोरूम हे स्कार्टन स्कार्टन दिखे जा भाई अल्हम्दुलिल्लाह तो व्यूअर्स फाइनली चले आसलम Kawasaki शोरूम सामने Kawasaki शोरूम स्कार्टन रोड अवस्थित एवं शोरूम दुई तलाय रही है विभिन्न धरण एक्सेसरीज जेटर नाम हे Vulcan और पिछनर दिखे आदर सार्विस सेंटर सो एक ही साथ Kawasaki सबगुलो एक्सेसरीज आपनी पे जा तो चलो भेतरे जावा जाक So this is the bike Kawasaki D Tracker Super Moto type er ekta bike ebong ei bike tite byabohar kora hoyeche Ondo tire jeta apni dekhte pacchen I think this is really cool and there is an another option eta hocche Kawasaki KLX 150 ei bike tate byabohar koreche off road tire ebong off road tire byabohar korar karone ei bike ti off road e onek bhalo performance dey तो ये बैकटी प्राइस हे 3,30,000 टाक सो Kawasaki शोरूम आसार पर जानते एक पिस बैके आर एन आप बैक अवेलेबल नहीं तो हमारे भाग्य आसल खूब भलो जेटा एक पिस शोरूम जो इनचार्ज मिनहाज भाई उन्नी कलेक्ट कर दी बरशाल सो ढाका एक्चुअलि को बैक ही छो ना तो उन्नी बरशाल कलेक्ट कर दी धन्यवाद मिनहाज भाई के বাইকটি আমাদেরকে কালেক্ট করে দেওয়ার জন্য তো ডি ট্রেকার বাইকের পাশাপাশি এইখানে আরো যে বাইকগুলো আছে সেগুলো Kawasaki Z125 তারপর এটা হচ্ছে ডি ট্রেকার Z125 নেকেড স্পোর্টস বাইক পাশাপাশি আছে Kawasaki বেবি নিনজা ব্ল্যাক কালার এবং গ্রিন কালার আপাতত এই শোরুমে এই বাইকগুলো অ্যাভেলেবল আছে तो हमारे मोटामोटी पेमेंट कमप्लीट मिनहाज भाई कागजपत्र रेडी करते हैं तो इनशाला किसुण मध्य बैकटा डिलीवरि नहीं नब सो ये हे Kawasaki सार्विस सेंटर एखे जार Kawasaki थे बैक क्या है तर सब बैक सार्विसगुल आई थिंक खूब ही ह्यूज एक स्पेस तो Kawasaki बैक कहनी 12 सार्विस पाने मध्य 8 फ्री ए 4 पेड प्रथम 4 फ्री तपर 4 पेड तपर 4 फ्री सो ये सार्विस नहीं कथा तो बैक अलमोस्ट रेडी सो हम एक बैके डिलीवरी नहीं नब सो दिस इज Kawasaki डी ट्रेकार सो ये बैके व्यवहार कर 150cc एयर कूल्ड इंजिन एवं 5 स्पीड गियरबॉक्स तरह पे ह्यूज एक फ्रंट डिस्क ब्रेक बैके डिस्क व्यवहार कर फ्रंट टायर साइज 100 सेक्शन और पिछने जो से 120 सेक्शन टायर तपर आप তারপর আমরা পেয়ে যাচ্ছি AHO হেডলাইট যেটা সব সময় জ্বলবে আর সামনে আছে USD সাসপেনশন পিছনে ব্যবহার করা হয়েছে মনোসক সাসপেনশন যেটা দুইটাই সোয়া ব্র্যান্ডের সো বিল কোয়ালিটি নিয়ে এই বাইকে কোনো কম্প্রোমাইজ করা হয় নাই সো বাইকের মিটার কনসোলের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব এটা ফুললি অ্যানালগ 80 মিটার
সাধারণত ডার্ট বাইকগুলোতে অ্যানালগ মিটারই ব্যবহার করা হয়। তারপরে যদি আমরা দেখি এর ফ্রন্ট ডিস্কটির অনেক বড় একটি ডিস্ক ব্যবহার করা হয়েছে, এ কারণে ফ্রন্টের ব্রেক করে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। আর এই বাইকে স্পেশালি চেইনের জন্য একটা গার্ড ব্যবহার করা হয়েছে, যেটি অন্যান্য বাইকে আমরা সচরাচর দেখি না। তো চলুন আমরা এই বাইকটির ইঞ্জিন সাউন্ড একটু শুনে আসি। সো এ হচ্ছে কাওয়াসাকি ডিট্রেকারের ট্যাঙ্ক, যেটাতে 7 লিটার মতো তেল নেওয়া যায়। সো আমার মনে হয় যারা এইসব বাইক চালায় তাদের জন্য স্ট্যান্ডার্ড। তো এই ছিল মোটামুটি স্পেসিফিকেশন। তো এখন একটা টেস্টার দিয়ে দিই, দেখি কী অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সিটিং পজিশন তো বসে খুবই ভালো লাগতেছে, কারণ আমার মনে হয় এটা খুবই একটা কমফোর্টেবল সিটিং পজিশন। বাইকে এত কমফোর্টেবল সিটিং পজিশন তো খুবই ভালো, তবে সিটটা একটু হার্ড। এবং ইঞ্জিন আমার মনে হয় খুবই স্মুথ, হ্যান্ডেল বারে খুব সামান্য একটা ভাইব্রেশন ফিল হচ্ছে, যেটা আমার মনে হয় ঠিক আছে। এসব বাইকের ক্ষেত্রে হয়তো এরকমই ভাইব্রেশন হয়। আমি এর আগে অনেক আগে হয়তো এইসব বাইক একবার ট্রাই করছিলাম, তবে রিসেন্টলি এটাই ফার্স্ট। সেটা মূলত অফরোডিং বাইক, পাশাপাশি অনরোডিং, ডুয়েল পারপাস বাইক বলা যায়। এবং এটার হ্যান্ডেলিং খুবই অসাধারণ, আমার মনে হয় যে কেউ খুব ইজিলি এটা হ্যান্ডেল করতে পারবে। এবং সিট হাইট মোটামুটি খুব বেশি না, আবার খুব কমও না, স্ট্যান্ডার্ড লেভেলের একটা সিট হাইট এটাতে আছে। এবং সুইচ কোয়ালিটিগুলো দেখা যাচ্ছে যথেষ্ট ভালো, কাওয়াসাকি মোটামুটি ভালোই এখানে বিল্ড কোয়ালিটি মেনটেন করছে। তো অফরোডে বাইক একটু অফরোডে চালাই। সাসপেনশন একটু টেস্ট করেন এখান থেকে। হ্যাঁ, সাসপেনশন খুব বেশি একটা সমস্যা হচ্ছে না, আমার মনে হয় অনরোডের চেয়ে অফরোডের এটাতে আর মজা বেশি পাওয়া যাচ্ছে। এক্সস্টে যে সাউন্ডটা সেটাও খুব মিষ্টি একটা সাউন্ড, কারো কোনো হার্ম করবে না এমন একটা সাউন্ড, রিয়েলি রিয়েলি গুড আই থিঙ্ক। আর লুকিং গ্লাসের যে পজিশন, লুকিং গ্লাসগুলোর সাইজ মোটামুটি বড়, সো পিছনে 100% সব কিছুই চোখে চলে আসে, আসলে খুবই ভালো করছে। আর এটাতে ব্যবহার করা হয়েছে AHO হেডলাইট, যেটা সবসময় জ্বলবে, সো এটার খুবই একটা ভালো একটা সেফটি ফিচার। সাসপেনশন খুবই ভালো একটা ব্যাকআপ দিল, না এটা চালে আসলে মজা পাওয়া যাচ্ছে। রিয়েলি রিয়েলি গুড বাইক আই থিঙ্ক। এটার আরেকটা কাজিন আছে, সেটা হচ্ছে KLX-এর, যেটা হয়েছে KLX-এ ব্যবহার করেছে ফুল অফরোড বাইক, সো এটাতে KLX-এ একটু ভাইব্রেশন বেশি ফিল হয়, বাট এই বাইকটা অনেক স্মুথ, অনেক অনেক স্মুথ চালায়, আসলে খুব কমফোর্টেবল ফিল হচ্ছে আমার কাছে। আমার মনে হয় সুপার মোটো বাইকের মধ্যে এটা আসলে খুবই একটা গুড চয়েস হতে পারে কারোর জন্য। সো
এই ছিল আজকে আমার ফার্স্ট ইমপ্রেশন ভিডিও এটা নিয়ে। ফিউচারে যদি সম্ভব হয় তাহলে আমি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব যদি আপনারা পছন্দ করেন। সো আপনারা যদি চান যে এটা নিয়ে একটা রিভিউ হয়ে যাক তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে বা কোনো অন্য নতুন কোনো সাবজেক্ট নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।